এক দুপুরবেলা শান্ত নিস্তরঙ্গ গ্রামে ঘন আম গাছের ছায়ায় দাঁড়িয়েছিল এক কিশোরী। নাম তার লীলা। সবুজ শাড়িতে ঝলমল করছিল সে। কিন্তু হঠাৎ করেই আকাশটা পাল্টে গেল। চারদিক অন্ধকার হয়ে এলো। কালো মেঘ গর্জে উঠল আমবাগানের ওপর। বাড়ির ভিতরে দাঁড়িয়ে লীলা খুশিতে বাঁশের ঝুড়ি হাতে তোলে। আজ সে একাই যাবে পাকা আম কুড়াতে। বৃষ্টির মধ্যে কাদামাখা পথ ধরে দৌড়ে চলেছে সে। তার সবুজ শাড়ি ভিজে শরীরে লেপ্টে গেছে, কিন্তু লীলার চোখে তখনও আনন্দের আলো। রাত হয়ে গেছে। ঝড়ের দাপটে বাগানের প্রবেশপথ যেন এক অভিশপ্ত দ্বার। বিশাল গাছগুলো ভয় জাগিয়ে দুলছে। বজ্রপাতের আলোয় দেখা গেল লীলা আনন্দে আম কুড়াচ্ছে। তার ঝুড়ি দ্রুত ভর্তি হয়ে যাচ্ছে। হঠাৎ সে থেমে গেল। দূর থেকে ভেসে এলো এক মৃদু ধাতব শব্দ, যেন কেউ হাঁটছে, পায়ে নুপুর পড়ে। কাদামাটির উপর ধীরে ধীরে এগিয়ে আসছে একজোড়া অশরীরী পা। পায়ে পড়ার উপর পুরনো নুপুরের টুংটাং শব্দে কেঁপে উঠল লীলার হৃদয়। হঠাৎ সে দেখতে পেল তার সামনে নুপুর পরে কেউ একজন মেয়ে আসছে। এক ঝলক বিদ্যুৎ চমকে দেখা গেল এক নারী অবয়ব। ছেঁড়া সবুজ শাড়ি পরে সে দাঁড়িয়ে আছে বিশাল এক আম গাছের নিচে। ভয়ের ঠান্ডা ঢেউ বয়ে গেল লীলার শরীরে। সেই রহস্যময় অবয়ব ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। আরেকটি বিদ্যুৎ চমকে সেই মুখ স্পষ্ট হল। মৃতের মতো সাদা মুখ, চোখের জায়গায় দুটি শূন্য কালো গহ্বর। ভূতের সেই চোখের গহ্বর থেকে গড়িয়ে পড়ছে কালো রক্তমাখা অশ্রু। ঠোঁটে বিকৃত এক হাসি। সে ধীরে ধীরে তার আঁচলের ছায়া থেকে কিছু একটা বের করলো। বাইরে থেকে দেখে মনে হয় ওটা যেন একটা আম, কিন্তু বাস্তব ভয়াবহ। ওটা কোনো আম নয়। সে হাতে ধরে আছে একটি পচা গলা মানুষের কাটা মাথা। লীলা স্তব্ধ হয়ে যায়। মুখ থেকে কোনো শব্দ বের হয় না। হঠাৎ ভূতটি দানবীয় গতিতে লাফিয়ে পড়ে। তার লম্বা নখওয়ালা হাত বাড়িয়ে দেয় লীলার গলার দিকে। লীলা পিছনে পড়ে যায় কাদায়। ঝুড়ির সব আম ছিটকে পড়ে যায়। ভূতের ভয়ঙ্কর মুখ তার ঠিক উপরে ঝুঁকে আসে। সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে থাকে। তার সারা শরীর জুড়ে নখের আঁচড়ের দাগ স্পষ্ট বোঝা যায়। পরদিন সকাল, এক বৃদ্ধ চাচা আম গাছের নিচে লীলাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেন। শরীরে আঁচড়ের দাগ, শাড়ি ছেঁড়া। গ্রামের কয়েকজন মিলে তাকে ধরে বাড়িতে নিয়ে আসে। তখন সে অজ্ঞান অবস্থায় ছিল। সন্ধ্যায় নিজের খাটে বসে আছে লীলা। তার চোখ ফাঁকা, নিষ্প্রাণ। মুখে কোনো শব্দ নেই, শুধু এক ফোঁটা অশ্রু চুপচাপ গড়িয়ে পড়ে গাল বেয়ে।